ওয়েদারের কারণে মেয়েটার শরীরটা ভালো না, ঠান্ডা কাশি। তো আমি সরিষার তেল দিয়ে একটু গরম করে নিয়েছি, সাথে এটার মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা মারা সবসময় ব্যবহার করে, আর এটা নাকি ঠান্ডার জন্য অনেক উপকার। তো এটা আমি ট্রাই করে নিয়েছি, আশা করি ওর একটু তাড়াতাড়ি রিকভারি হবে ঠান্ডা থেকে, কারণ এত ছোট বাচ্চাদের যেহেতু কোনো মেডিসিন নেই। তো ট্রাই করে দেখি। বাকিটুকু আমি ফ্রিজে রিস্টোর করে রাখবো।